রাধে রাধে বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল অ্যান্ড অ্যানাদার ব্লগ। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো অঞ্জনমালা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো এবং আমার ভিডিওগুলো দেখার অনুরোধ থাকলো। তো আজকে হচ্ছে তোমাদের সাথে আমি ফ্রিজ কিভাবে পরিষ্কার করি সেটাই শেয়ার করব। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। তো দেখো, ফার্স্টেই হচ্ছে সুইচটা বন্ধ করে নিলাম। এইটা কিন্তু অবশ্যই করতে হবে, এটা কিছুক্ষণ আগে বন্ধ করে রাখলে বেশি ভালো হয়। তো আমি এখনই বন্ধ করে নিলাম। এবার আমি তো অনেকদিন হলো ফ্রিজটা পরিষ্কার করা হয় না, তার কারণ হচ্ছে তোমরা তো জানো পুকুরসোনা অনেক ছোট, এই জন্য। তো আর এইখানে যে দাগগুলো তোমরা দেখছো, এটা হচ্ছে আমি একজনের কাছে শুনে এখানে কাপড় বেঁধেছিলাম, তো সেই জন্য এরকম হয়ে গেছে। তোমরা কখনোই এখানে কোনো জিনিস বাঁধবে না, অনেকে বাঁধো না, কিন্তু কেউ যদি বলে বা সাজেস্ট করে তো সেটা আর কি করবে না, তাহলে আমার মতো এই অবস্থা হবে। এটা আর কি আমার বোঝার ভুলের জন্যই এই সমস্যাটা হয়েছে। তবুও চেষ্টা করব যতটা ওঠানো যায়। তো দেখো, আমি পরিষ্কার করার আগে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি ফ্রিজটা। একটু বেশি নোংরা হয়ে গেছে ফ্রিজটা। আর এই তো ভেতরটা, এই যে। তো এখন চলো আমি কিভাবে ফ্রিজ পরিষ্কার করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো। তো তোমাদের দেখো, ফার্স্টে এরকম দুটো বাটি নিতে হবে, ঠিক আছে? যে আর ঘরে যেমন বাটি থাকে সেইভাবে নিয়ে নেবে। আর তোমাদের যেটা লাগবে, এরকম একটা নরম স্পঞ্জ, এই ইয়েটা লাগবে, এই যে স্কচ বাইট যেটা বলে আর কি। স্পঞ্জটা বেশি ধারালো হলে না ফ্রিজে কেমন একটা দাগ দাগ হয়ে যায়। তো এই নরম এরকম স্পঞ্জটা তোমরা বাজারেই পেয়ে যাবে। আর তারপরে যেটা মেন লাগবে সেটা হচ্ছে এই যে পেস্ট। আমি কিন্তু সবসময় পেস্ট আর শ্যাম্পু দিয়ে, দেখো এই যে পেস্ট আর শ্যাম্পু দিয়ে ফ্রিজ পরিষ্কার করি। এতে আমার ফ্রিজ মনে হয় অনেক ভালো পরিষ্কার হয়, আর ফ্রিজে কোনো গন্ধও হয় না। আর সবসময় চেষ্টা করবে যে সাদা পেস্ট, মানে ভিতরের যে পেস্ট হবে সেটা হচ্ছে এরকম সাদা। দেখো এই যে সাদা সাদা কালারের পেস্টটাই নেবে। আর আমি এখানে একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়েছি, মাত্র 1 টাকা দাম। এটা সবার ঘরেই থাকে। চেষ্টা করবো ক্লিনিক প্লাস শ্যাম্পুটা নেওয়ার। এটার ভিতরে তো একটা সাদা সাদা। তো দেখো, আমি এই যে শ্যাম্পুটা আগে এর মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে এই বাটিতে পেস্টও নিয়ে নেব। আমি অল্প পেস্ট নিচ্ছি, আর কিছুটা পেস্ট আমি ওপরে এমনি পেস্ট লাগিয়ে তারপরে পরিষ্কার করে নেবো। আর এইখানে দেখো, একটু গরম জল করেছি কেটলিতে, এটা হালকা, একদমই হালকা গরম জল করেছি, সেটাই এসে দিয়ে দেব। আবার শ্যাম্পুর ভেতরে দিয়ে দেব, দেখতে পাচ্ছ। এবার যেটা করতে হবে, এটা ভালো করে এই জলের সাথে ভালো সুন্দর করে মিক্সড করতে হবে। হ্যাঁ, একদম পুরো ফিনিশ করে ফেলতে হবে জলের সাথে এটাকে, এইভাবে করে। তো আমি তোমাদেরকে অনুরোধ করব, তোমরা আমার ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। আর আমার মনে হয় যে তোমরা অনেকেই অনেকভাবে ফ্রিজ পরিষ্কার করে থাকো। এখন সবার ঘরেই ফ্রিজ থাকে, আগেকার মতো আর সেই যুগ নেই যে 10টা ঘর বাদে একটা ঘরে ফ্রিজ থাকলো, এরকম নেই। এখন সবার ঘরেই ফ্রিজ থাকে এবং আমরা সবাই চাই যে যার যেমনই থাকুক না কেন সেই জিনিসগুলো একটু পরিষ্কার করে গুছিয়ে রাখতে। তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা যে যেভাবে করো, বাট এইভাবে একবার হলেও মানে বাড়িতে তোমরা ট্রাই করো, দেখবে ফ্রিজটা খুবই সুন্দর পরিষ্কার হবে এবং ফ্রিজের কোনো গন্ধও হবে না। আর যারা নতুন তাদের হয়তোবা অনেক উপকারে আসবে, যে অনেকে হয়তোবা একদমই নতুন, তারা ফ্রিজ পরিষ্কার করতে কিভাবে করবে বুঝে উঠতে পারে না, তো তাদের জন্য ভিডিওটি অনেক উপকার হবে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর বারবার অনুরোধ করব, আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো, আমার পাশে থেকো। তো দেখো, আমি কিন্তু এখানে ভালোভাবে দেখো গুলিয়ে নিয়েছি, আর এখানে শ্যাম্পুটা একদম ক্লিন ভালোভাবে পুরো গুলিয়ে নিয়েছি।
এবার ওটা তো ওখানে গুলিয়ে রেখে দিলাম, ওটা একটু থাক। এরপরে যেটা করব দেখো, ফ্রিজের মধ্যে আমি কিছু কিছু বাইরে বের করে রেখেছি, আর কিছু কিছু জিনিস রয়ে গেছে, তো সেগুলো আমি এখন বের করে নেব। নিয়ে এই যে ভিতরে যে তাকগুলো দেখছো, এগুলো কিন্তু আমি খুলে পুরো বের করে নেব, কারণ এগুলো থাকলে পরিষ্কারটা ভালো হবে না। এই যে আমার ছেলের ক্যাডবেরি আছে, ও কিছুদিন ধরেই বলছে আমার সাথেও কিছু ক্যাডবেরি লেস এইগুলোর একটা চ্যালেঞ্জ ভিডিও করবে, তো আমিও ভাবছি করব, ছোট মানুষ যখন বায়না করছে তো সেটাই করব। এই দেখো এইভাবে লাগিয়ে রেখে দেবো, দেখতে পাচ্ছ? এইভাবে না পেস্টগুলো একটু লাগিয়ে রেখে দেবো, দেখো। মানে তোমাদের যাদের ফ্রিজে দাগ নেই, মানে এরকম আমার মতো দাগ হয়নি, তাদের এটা করার দরকার নেই। তারা পেস্টটাকে এরকম জলে গুলিয়ে দেন ওই নরম সফট স্কচ ব্রাইটটা দিয়ে উপরটা এরকম হালকা ডোলে পরিষ্কার করলেই পরিষ্কার হয়ে যাবে। কিন্তু আমি ওই যে বললাম, আমি ওই কাপড়টা বেঁধে আমি খুব ভুল করেছি, যেটা আমি বুঝতে পারিনি। আসলে মানুষই তো ভুল করে, আমরা ভুল করতে করতেই শিখি, তো আমিও এটা শিখেছি। তোমরা প্লিজ কেউ ফ্রিজে আর কি, এই ফ্রিজে হাতলে মানে কোনো ধরনের কোনো জিনিসই বাঁধবে না, এটা জাস্ট মুছে ফেলবে সপ্তাহে, তাহলে ক্লিয়ার থাকবে। আমি আগে ফ্রিজটা 15 দিন পর পর পরিষ্কার করতাম, কিন্তু এখন পুপু সোনা ছোট বলে করা হয়নি, আবার শুরু করছি আস্তে আস্তে এইগুলো করার। দেখতেই পাচ্ছ যে আমি যেখানে যেখানে এই যে রেখেছি। আর যাদের ফ্রিজে এরকম দাগের সমস্যা হয়েছে তারা অবশ্যই কিন্তু পেস্ট এভাবে আগের থেকে লাগিয়ে রেখে দেবে, এইভাবে ভালো করে ডলে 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 এইভাবে লাগিয়ে রেখে দেবে। তারপরে দেখবে একটু ডলা দিলে একদম ফ্রিজটা পুরো পরিষ্কার হয়ে যাবে। দেখতে পেয়েছো কিভাবে লাগিয়ে রেখেছি? তারপরে দেখো আমি এখানে এই যে এটা ভালো করে আগে কিন্তু এটা আমি পেস্টের মধ্যে এটাই করলাম, ফার্স্টে পেস্ট দিয়ে করে নেব। তারপরে এই যে এইভাবে ডলে ডলে, দেখতে পাচ্ছ হয়তো, এইভাবে এই যে ভেতরের যে ভাঁজগুলো থাকে না, ভাঁজের ভিতরে এইভাবে ডলে ডলে করতে হবে। ভাঁজের ভিতরে কিন্তু অনেক নোংরা থাকে, তো সেটা এইভাবে করে নিতে হবে। তো যাই হোক, এইভাবে ভালো করে ডলে ডলে নেবে। আর বারে বারেই বলছি, এরকম নরম একটা কসব্যাগ তোমরা নেবে, সফট, যে ধারালো বাসন মাজার যে ধারালো কসব্যাগটা হয় না, একটু ধার ধার থাকে, তো সেটা কিন্তু তোমরা ব্যবহার করবে না, তাহলে না এইগুলোতে দাগ দাগ হয়ে যাবে। দেখো এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু প্রচন্ড নোংরা হয়, এই রাবারগুলো, এই যে ফ্রিজের যে রাবারগুলো থাকে এগুলো দেখো কতটা নোংরা। দেখো দেখতে পাচ্ছ, এগুলোর ভেতরে এত নোংরা থাকে যেটা বলার মতো না। তো দেখো আমার কিন্তু সব জায়গায় পেস্ট ছেড়ে জল দিয়ে একটু ডলা হয়ে গেছে। আমি কিন্তু এখনো শ্যাম্পু ব্যবহার করিনি, শুধু পেস্ট দিয়েছি। এবার এই যে উপরটা দেখছো, এই উপর এই যে ফ্রিজের যে দরজার উপরে, এগুলো তো আমি এখন পেস্টের জল লাগিয়ে নেব। নিচেটা একটু জল পড়বে, তো সেটা আমি পরে পরিষ্কার করে নেব। এই দেখো এভাবে আগে পেস্ট দিয়ে আগে পরিষ্কার করে তারপরে আমি শ্যাম্পুতে চলে যাব। তোমাদেরকে একটা জিনিস দেখায়, দেখো তোমরা দেখেছিলে আমার দরজায় কতটা দাগ হয়ে গেছিল, তো আমি কিন্তু এখন শ্যাম্পুটা দিইনি, আমি শুধু পেস্টের জল দিয়ে, দেখো পেস্ট আগে মানে লাগিয়ে রেখেছিলাম বলে এটা দেখো কতটা পরিষ্কার হয়ে এসেছে, দেখেছো দাগ কতটা উঠে গেছে। তোমরা কিন্তু এভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো। দেখো শুধু পেস্ট যেহেতু আমি আগে লাগিয়ে রেখেছিলাম জল না দিয়ে, তো এর জন্য দেখো কতটা উঠে গেছে। আমি কিন্তু এখনো শ্যাম্পুর জল ব্যবহার করিনি, দেখতেই পাচ্ছ। এই দেখো, দেখেছো? তারপরে দেখো এরকম ব্রাশ কিন্তু আমাদের সবার ঘরেই থাকে, দেখতেই পাচ্ছ, বাদ দেওয়া ব্রাশ। তো বলে না যে ভাঙা হলেও ছাই ফেলতে কাজে লাগে, তো সব জিনিসই ঘরের সংসারের প্রত্যেকটা জিনিস কিন্তু দেখবে কোনো না কোনো সময় কাজে লেগে যায়। তো এই যে বাদ দেওয়া ব্রাশটা রেখে দিয়েছিলাম, সেটা এখন কাজে লেগে যাচ্ছে। তো এটার সাথে একটু দেখো পেস্ট লাগিয়ে নিয়েছি। এইবার যেটা করব সেটা হচ্ছে এই দেখো এর যে সাইডগুলো,
এই যে রাবারের সাইডগুলো ঠিক এইভাবে, অবশ্যই কিন্তু এর সাথে একটু পেস্ট লাগাতে হবে। পেস্ট লাগিয়ে এইভাবে ডলে ডলে পরিষ্কার করতে হবে। দেখো নোংরা দেখতে পাচ্ছ, নোংরা কিন্তু বেরিয়ে এসছে দেখো। তারপরে দেখো আমি হচ্ছে এখন ওই শ্যাম্পু দিয়ে ফেসটা পরিষ্কার করব। আর তার আগে কিন্তু আমি এই যে কসব্যাকটা এটা ধুয়ে নিয়েছি, এটা কিন্তু অবশ্যই ধুয়ে নিতে হবে, কারণ পেস্ট দিয়ে পরিষ্কার করার সময় যে নোংরাটা এসেছে সেটা কিন্তু ধুয়ে না নিলে ওই নোংরাটা শ্যাম্পুর জলের সাথে মিশে গিয়ে আরও নোংরা হয়ে যাবে। তো অবশ্যই ওটা ধুয়ে নেবে। তারপরে যে শ্যাম্পু দিয়ে এবার ভালো করে উপর দিয়ে একদম ভালো করে ক্লিন করে নেব। তো যাই হোক, আমি কিন্তু বাড়িতে এইভাবেই ফ্রিজ পরিষ্কার করি, তোমরা কিন্তু অবশ্যই এভাবে একবার করে দেখতে পারো। আর হচ্ছে অবশ্যই সবসময় নরম যে কসব্যাকগুলো হয় সেটা ব্যবহার করবে, না হলে কিন্তু সমস্যা হতে পারে। এই যে দেখতেই পাচ্ছ, দেখো ভালোভাবে ডলে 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 শ্যাম্পুর এইগুলো দেবে। আর ওই যে কর্নারের ভিতরের কর্নারগুলো দেখছো না, ওইগুলো কিন্তু খুব ভালো করে ক্লিন করে নেবে। দেখো দেখেছো কতটা ফেনা হয়েছে, মানে শ্যাম্পু দেওয়ার আগে কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছিলো, তো শ্যাম্পু দেওয়ার পরে আরও বেশি ভালোভাবে ক্লিন হয়ে যাচ্ছে। আর এই যে নিচেগুলোও পরিষ্কার করে দিচ্ছি, ওপরের ময়লা সব নিচে এসে জমা হয়েছে। আর এই দেখো আমি এখানে তো এই যে ডলে ডলে নিচ্ছি। দেখেছো কতটা ফেনা হয়েছে। এইভাবে নরমটা দিয়ে করলে না তোমার হাতেও কোনো প্রবলেম হবে না, আর পরিষ্কারটাও খুব ভালোভাবে হয়ে যাবে। এই যে দেখো ভেতরে ভেতরে কত নোংরা জমে আছে, তো এইগুলো এইভাবে ভালো করে ক্লিন করে নিতে হবে, দেখতেই পাচ্ছ। তারপরে যেটা করতে হবে, একটা নরম কাপড় নিতে হবে, তোমরা চাইলে সাদা কাপড়ও নিতে পারো। আর একটা গামলাতে বা যে কোনো কিছুতে এইভাবে একটু পরিষ্কার জল নিয়ে নেবে, নিয়ে কাপড়টাকে চিপে চিপে তারপরে দেখো ভিতরগুলো ভালো করে মুছে নিয়ে আসতে হবে। সুন্দর করে করে মুছতে হবে। একবার মুছলে কিন্তু হবে না, মিনিমাম 2-3 বার মুছতে হবে, কারণ যেহেতু শ্যাম্পুতে অনেক ফেনা হয়, তো ফেনাটা কিন্তু একবার মুছলে যাবে না, এই জন্য তোমাকে 2-3 বার করে মুছতে হবে। আর অবশ্যই বারে বারে জলটা পাল্টে নিতে হবে। তুমি যদি একই জল দিয়ে বারে বারে কাজ করো তাহলে কিন্তু পরিষ্কারের জায়গায় নোংরাটাই বেশি হবে, এই জন্য জলটা অবশ্যই চেঞ্জ করে নিতে হবে। আর জলের ভিতরে বারে বারে কাপড়টাকে চুবিয়ে এভাবে জলটাকে চিপে নিয়ে তারপরে করতে হবে। আর আমি দেখো এইখানে হচ্ছে তোমার মানে কাপড়টা দিয়ে কিন্তু মানে যেভাবে আর কি কসব্যাকটা দিয়ে ডলছিলাম সেভাবে কিন্তু ডলছি না, আমি উপর থেকে নিচে নামাচ্ছি। আবার এই দেখো এই যে একদিক থেকে টেনে আর নিচের দিকে নিয়ে এসে নোংরাটা জলটা ফেলে দিচ্ছি। এইভাবেই তোমরা একটু করবে, প্রসেসটা দেখে নাও। এইভাবে করলে দেখবে তোমাদের কাজে সুবিধা হবে এবং পরিষ্কারটা অনেক ভালো হবে। এই দেখো একদিকে জল এনে এনে নিচে ফেলে দিচ্ছি, আর এই ফাঁকাটার মধ্যে কিন্তু অনেক নোংরা জমে, তো সেটাও একটু ভালো করে পরিষ্কার করে দেবে। তারপরে চলে আসলাম এই যে নিচেটাও সেম, দেখো আমি একদিক থেকে টেনে টেনে মানে নিচের দিকে জলটা নোংরা জলটা ফেলে দিচ্ছি। আর এটা যদি তুমি কসব্যাকের মতো ভাবে ডলো তাহলে কিন্তু নোংরা থেকে যাবে, পরিষ্কার হবে না। তো এইভাবেই পরিষ্কার করে নিতে পারবে তোমরা। দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার হয়ে গেছে। আর ওই কর্নারগুলোই দেখো, কর্নারগুলোই কিন্তু নোংরা থেকেই যায়, কর্নারগুলো করতেই কিন্তু বেশি সময়। দেখতেই পাচ্ছ দরজাটা কত সুন্দর ক্লিন হয়েছে, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো একদম পুরো চকচক করছে। আমার ফ্রিজটা কিন্তু মিনিমাম 12 বছর আগে কেনা, তো দেখতেই পাচ্ছ পরিষ্কার করার পরে এই যে দেখো
ভিতরটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এরপরে কিন্তু যেটা করতে হবে, তোমাদের এরকম আরেকটা শুকনো কাপড় নিতে হবে। এটা কিন্তু অবশ্যই করতে হবে। শুকনো কাপড়টাকে নিয়ে ফ্রিজের ওপর নিচ বেশ ভালো করে ডলে ডলে মুছে দিতে হবে। এটা কিন্তু অবশ্যই করতেই হবে। আর আমি ফ্রিজ পরিষ্কার করার পরে মিনিমাম 2 ঘন্টা ফ্রিজটাকে খুলে রাখি, বন্ধ করে রাখি না, 2 ঘন্টা খুলে রেখে তারপরে ফ্রিজটাকে বন্ধ করে লাইন দিয়ে ঘন্টাখানেক রেখে তারপরে আমি ফ্রিজের যেসব জিনিসপত্র রাখার সেইগুলো রাখি। আমি পরিষ্কার করার সাথে সাথে ফ্রিজে জিনিস ঢোকায় না। আর তোমরাও একবার করে দেখতে পারো যে ফ্রিজ পরিষ্কার করার পরে 2 ঘন্টা খুলে রাখবে, তারপরে ফ্রিজ বন্ধ করে লাইন দিয়ে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা পরে তোমরা ফ্রিজের জিনিসগুলো ফ্রিজে রাখবে। আর এই দেখো সাইডের রাবারগুলো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর এখানে ভিতরটাও আমি এখন ভালো করে মুছে নেব। তো দেখতেই পাচ্ছ ফ্রিজটা কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এইবার আমি ওপরে তোমাদের একবার দেখিয়ে দিই। ফ্রিজ এই দেখো চকচক করছে, দেখেছ? একদম নতুনের মতো চকচক করছে। তো তোমরাও বাড়িতে এইভাবে ফ্রিজ পরিষ্কার করে নিতে পারো। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। আর নেক্সট ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সুস্থ থেকো, সবাই ভালো থেকো, সবাইকে টাটা। দেখো ফ্রিজ কেমন চকচক করছে, চকচকা ঝকঝকা ফ্রিজ, একদম চকচকা। দেখছো, মাত্র 2টো জিনিস দিয়ে কিন্তু আমি আজকে ফ্রিজটা পরিষ্কার করে ফেললাম। কোনো ঝামেলা নেই, কোনো এক্সট্রা খরচ নেই। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে।